অবিশ্বাস্য হলেও সত্য, রাস্তায় গড়ে সর্বোচ্চ গতির ক্ষেত্রে মোটরসাইকেল অন্যান্য সব বাহন থেকে এগিয়ে। এমনকি বিশ্বের দ্রুততম গাড়ি ট্যাভেল 16 থেকেও এগিয়ে আছে সর্বোচ্চ গতির মোটরসাইকেল। বিশ্বের সবচেয়ে গতিময় 10টি মোটরসাইকেল নিয়ে আজকের আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল থ্রাস্ট অফ নলেজে। এই তালিকায় 10ম অবস্থানে রয়েছে ডুকাটি পেনিকেল B4R। ডুকাটি পেনিকেল B4R অনেকটাই অ্যাক্টিভ রেসিং প্রোটোটাইপ মোটরসাইকেলের মতো। ইতালীয় শৈলী এবং পারফরম্যান্সের মিশ্রণ থেকে এটিকে করেছে শক্তিশালী মোটরসাইকেলে। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 199 মাইল বা 320 কিলোমিটার। পেনিকেল B4R এর এই দুর্দান্ত গতির পেছনে রয়েছে এর ডেসমস ডিসি স্ট্রাডেল আর ইঞ্জিন। 998 সিসি এর ইঞ্জিনটি 221 অশ্বশক্তি উৎপাদন করতে সক্ষম। এর বাজার মূল্য প্রায় $45,000 মার্কিন। এই তালিকায় 9ম অবস্থানে রয়েছে ডেমন হাইপার স্পোর্ট প্রো। ডেমন হাইপার স্পোর্ট প্রো হলো একটি বৈদ্যুতিক মোটরসাইকেল, যা একটি স্পোর্ট বাইক এবং স্ট্যান্ডার্ড মোটরসাইকেলের সংমিশ্রণ। এতে ব্যবহৃত প্রযুক্তি এখন পর্যন্ত বাজারে সবচেয়ে উন্নত। সব মিলিয়ে এটি উচ্চ পারফরম্যান্সের একটি সার্বিক প্যাকেজ, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 200 মাইল বা 322 কিলোমিটার। হাইপার স্পোর্টে দুটি আলাদা রাইডিং পজিশন রয়েছে, যেগুলো বৈদ্যুতিকভাবে সামঞ্জস্য করা যায়। একটি বোতামের স্পর্শেই এই মোটরসাইকেলের বসার সিট, ফুট প্যাগেজ, উইন্ড স্ক্রিন এবং হ্যান্ডেল বারগুলো সুপারবাইকের রাইডিং পজিশন থেকে সোজা স্ট্যান্ডার্ড মোটরসাইকেলের রাইডিং পজিশনে রূপান্তরিত হয়ে যেতে পারে। ডেমনে রয়েছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি নিরাপত্তা ব্যবস্থা, যার নাম কোপাইলট, যা হ্যান্ডেলবারে দুটি ক্যামেরা এবং হ্যাপটিক ফিডব্যাক ব্যবহার করে এর চালককে আশেপাশের ট্রাফিক পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে। শুধু উন্নত প্রযুক্তিই নয়, পাশাপাশি এর পারফরম্যান্সও দুর্দান্ত, কারণ আমরা দেখেছি এর গতি ঘন্টায় সর্বোচ্চ 200 মাইল বা 322 কিলোমিটার, যা এর অত্যন্ত শক্তিশালী 200 অশ্বশক্তি ইঞ্জিন থেকে আসে। মোটরসাইকেলটির বাজার মূল্য প্রায় $25,000 মার্কিন। এই তালিকার 8ম অবস্থানে রয়েছে ডুকাটি 1199 পেনিকেল আর। 1199 পেনিকেল আর ডুকাটির সবচেয়ে দ্রুততম মোটরসাইকেল, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 202 মাইল বা 325 কিলোমিটার। মোটরসাইকেলটি বিশেষ করে এর ড্রাইভিং ডাইনামিক্স, শক্তিশালী ইঞ্জিন এবং এর অত্যাধুনিক প্রযুক্তির জন্য বেশ প্রশংসিত। 1199 পেনিকেল এ রয়েছে একটি লিকুইড কুলড এল টুইন ইঞ্জিন, যা ডুকাটির দাবি অনুসারে বিশ্বের সবচেয়ে শক্তিশালী টুইন সিলিন্ডার প্রোটেকশন ইঞ্জিন। মোটরসাইকেলটিকে একটি অ্যালুমিনিয়াম মনোকোক ফ্রেমের চারপাশে তৈরি করা হয়েছে, যার সামনে রয়েছে একটি সেমি ফ্লোটিং 330 মিলিমিটার বম্বো ডিস্ক এবং পিছনে একটি 145 মিলিমিটার ডিস্ক। মোটরসাইকেলটি মার্কোসির লাইট ওয়েট অ্যালুমিনিয়াম ফ্রন্ট ক্রক এবং সক্ষোস এর রিয়াল সাসপেনশন ইউনিট দিয়ে সজ্জিত। এর বাজার মূল্য প্রায় $30,000 মার্কিন। এই তালিকায় 7ম অবস্থানে রয়েছে দ্য লাইটিনিং LS218। আমেরিকার লাইটিনিং মোটরসাইকেল কোম্পানির নকশা করা দ্য লাইটিনিং LS218 হলো একটি বৈদ্যুতিক মোটরসাইকেল, যা 2014 সাল থেকে আমেরিকায় উৎপাদিত হয়ে আসছে। বাইকটি রাস্তায় চলার জন্য অনুমোদন পেয়েছে। মোটরসাইকেলটি 2014 সাল থেকে বিশ্বের দ্রুততম বৈদ্যুতিক মোটরসাইকেলের খেতাব ধরে রেখেছে, যা ঘন্টায় সর্বোচ্চ 218 মাইল বা 350 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। এতে রয়েছে 200 অশ্বশক্তি ক্ষমতা। আর যেহেতু এটি সম্পূর্ণ বৈদ্যুতিক, তাই পরিবেশকে দূষিত না করেই এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী মোটরসাইকেলের তালিকায় স্থান করে নিতে পেরেছে। ভিন্ন ভিন্ন ধরন অনুসারে এর বাজার মূল্য প্রায় $39,000 মার্কিন থেকে $47,000 মার্কিন পর্যন্ত হয়ে থাকে। এই তালিকায় 6ষ্ঠ অবস্থানে রয়েছে কাওয়াসাকি নিনজা S2R। এই মোটরসাইকেলের 4 স্ট্রোক লিকুইড কুলড ইনলাইন 4 DOAC 16 ভালভের 998 সিসি ইঞ্জিন একে শুধু দ্রুত না, দুর্দান্ত রকম দ্রুত করে তুলেছে। এটি ঘন্টায় সর্বোচ্চ 249 মাইল বা 400 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। এতে রয়েছে KTRC বা কাওয়াসাকি ট্রাকশন কন্ট্রোল, KIVS কাওয়াসাকি ইন্টেলিজেন্ট অ্যান্টি-লক ব্রেক সিস্টেম, KVC বা কাওয়াসাকি ইঞ্জিন ব্রেক কন্ট্রোল এবং KLCM বা কাওয়াসাকি লঞ্চ কন্ট্রোল মোড।
এগুলো সুরক্ষা প্রদানের পাশাপাশি মোটরসাইকেলটিকে মসৃণভাবে চলতে সাহায্য করে। কাওয়াসাকি নিনজা S2R মাত্র 2.5 সেকেন্ডে 0 থেকে ঘন্টায় 60 মাইল পর্যন্ত গতি তুলতে সক্ষম। এর বাজার মূল্য প্রায় $56,500। এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে MTT টারবাইন সুপার বাইক Y2K। এই মোটরসাইকেলটি MTT Y2K 420 RR এর পূর্ববর্তী সংস্করণ, যেখানে রোলস রয়েলস এলিসন 250 C20 ইঞ্জিনটির পরিবর্তে এখানে রোলস রয়েলস এলিসন 250 C18 টার্বো শ্যাফট ইঞ্জিনটি ব্যবহৃত হয়েছে। কিন্তু তবেও এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির মোটরসাইকেলের তালিকায় স্থান করে নিতে সক্ষম হয়েছে, কারণ এর সর্বোচ্চ গতি ঘন্টায় 250 মাইল বা 402 কিলোমিটার। এতে রয়েছে 2 স্পিড সেমি অটোমেটিক ট্রান্সমিশন। এই মোটরসাইকেলটি মাত্র 2.5 সেকেন্ডে 0 থেকে ঘন্টায় 60 মাইল পর্যন্ত গতি তুলতে পারে, আর এতে রয়েছে 320 অশ্বশক্তি ক্ষমতা। 2004 সালে এটি প্রায় $1,85,000 মার্কিন ডলারে বিক্রি হয়েছিল। এই তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে MTT Y2K 420 RR। MTT বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার বাইকগুলো তৈরি করে থাকে, যাদের মধ্যে একটি হচ্ছে MTT Y2K 420 RR, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 273 মাইল বা প্রায় 440 কিলোমিটার। যার পূর্ববর্তী সংস্করণ হচ্ছে MTT টারবাইন সুপার বাইক Y2K এর 320 অশ্বশক্তির মডেলটি। তবে এই নতুন প্রজন্মের মোটরসাইকেলটিতে রয়েছে 420 অশ্বশক্তির ক্ষমতা, যাতে ব্যবহৃত হয়েছে রোলস রয়েলস এলিসন 250 C20 গ্যাস টারবাইন ইঞ্জিন। এলিসন 250 এর কয়েকটি ধরন রয়েছে যেগুলো হেলিকপ্টারে পর্যন্ত ব্যবহৃত হয়। এই মোটরসাইকেলটিতে এর পূর্ববর্তী সংস্করণগুলোর প্রায় সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, তবে আগেরগুলোর তুলনায় এতে রয়েছে একটি বড় সুইং আর্ম, পিরেলি ডায়াবোলো 240 রিয়াল টায়ার, বেশি জ্বালানি রাখার সক্ষমতা এবং একটি উন্নত কুলিং সিস্টেম। এর দাম পড়বে প্রায় $2,70,000 মার্কিন ডলার। এই তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে MV অগাস্টা F4 1000R। 1000 সিসির এই মোটরসাইকেলটির সর্বোচ্চ গতি ঘন্টায় 298 মাইল বা প্রায় 480 কিলোমিটার। এই বাইকটির হ্যান্ডেলিংও বেশ চমৎকার। এই বাইকটি মাত্র 2.7 সেকেন্ডের মধ্যে 0 থেকে ঘন্টায় 60 মাইল পর্যন্ত গতি তুলতে সক্ষম। এর 8 স্তরের ট্রানজাকশন নিয়ন্ত্রণ আপনাকে এমন দ্রুত গতিতে মোটরসাইকেলটি দুর্দান্তভাবে পরিচালনা করার ক্ষমতা দেবে। MV আগস্টা F4 1000R এ রয়েছে 174 অশ্বশক্তি ক্ষমতা। এর বাজার মূল্য প্রায় $47,000 মার্কিন ডলার। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে 2023 BMW S1000RR। 2023 BMW S1000 এর সর্বোচ্চ গতি ঘন্টায় 299 মাইল বা 481 কিলোমিটার। এই মোটরসাইকেলটির রয়েছে একটি 999 সিসি 16 ভালভ মোটর ইঞ্জিন। BMW S1000 এর ফ্রেমটি অত্যন্ত হালকা, যা এর গতির জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে। এই দ্রুততম BMW মোটরসাইকেলটির ওজন এর আগের মোটরসাইকেলগুলোর তুলনায় 4 কেজি কম। মোটরসাইকেলটি 2.7 সেকেন্ডে 0 থেকে ঘন্টায় 60 মাইল পর্যন্ত গতি তুলতে পারে। ABS, ক্রুজ কন্ট্রোল ইত্যাদি বৈশিষ্ট্যগুলো প্রমাণ করে যে মোটরসাইকেলটি রাস্তায় চলার জন্য সুবিধাজনক। এর বাজার মূল্য প্রায় $24,500 মার্কিন ডলার। সবাইকে পেছনে ফেলে এই তালিকার প্রথম অবস্থানে রয়েছে ডজ টমাক। বিশ্বের দ্রুততম মোটরসাইকেলের তালিকায় সবার প্রথমে আছে কিংবদন্তি ডজ টমাক, যার সর্বোচ্চ গতি ঘন্টায় 350 মাইল বা 563 কিলোমিটার। এমনকি পৃথিবীর সর্বোচ্চ গতির গাড়িগুলো এই ধরনের গতির সঙ্গে পাল্লা দিতে পারে না। এই সুপার বাইকটির মধ্যে রয়েছে একটি 10 ভালভের 4 স্ট্রোকের 8277 সিসি ইঞ্জিন। অদ্ভুত হলেও ডজ টমাকে রয়েছে 4টি চাকা, যেগুলোর আবার প্রত্যেকটি নিজস্ব সাসপেনশন রয়েছে। জস ভাইপার গাড়ির এই ইঞ্জিন এই মোটরসাইকেলে ব্যবহৃত হয়েছে, যেটি হচ্ছে 8.3 লিটার V10 ডজ ভাইপার RST10 ইঞ্জিন। এটি 1.75 থেকে 2.5 সেকেন্ডের মধ্যে ঘন্টায় 0 থেকে 60 মাইল পর্যন্ত গতি তুলতে পারে। এছাড়া এই মোটরসাইকেলে রয়েছে দুর্দান্ত 500 অশ্বশক্তি ক্ষমতা। আজ অবধি ডজ টমাকের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তবে মোটরসাইকেলটির 4 চাকা এবং অন্যান্য কিছুর কারণে এটি মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবহারের জন্য আইনিভাবে বৈধতা পায়নি। 2003 সালে এই মোটরসাইকেলটির দাম ছিল $5,50,000 মার্কিন ডলার, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় $5,90,00,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।